হ্যালো ফ্রেন্ডস, মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি ফার্মাসি শেখ মহিউদ্দিন। আমি আজকে আপনাদেরকে এক্সেল 90 কফ সিরাপ নিয়ে বাংলা আলোচনা করব। এই সিরাপটার কী কাজ, এটার ব্যবহারের ডোজ কী আছে, পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে, এটা কোথায় পাবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং কীভাবে খেতে হয়, ডাক্তাররা কেন ব্যবহার করেন, সেই সমস্ত নিয়ে আলোচনা করব। এক্সেল 90 কফ সিরাপটার আমরা যদি কম্পোজিশন বা উপাদান দেখি, প্রতি 5 ml মধ্যে ডেক্সট্রোমিথরপেন হাইড্রোব্রোমাইড আছে 10 মিলিগ্রাম, ফেনিলাফিন হাইড্রোক্লোরাইড 5 মিলিগ্রাম, ক্লোরোফিনিন ম্যালিয়েট 2 মিলিগ্রাম, কিছু ফ্লেভারিং এজেন্ট আছে, কালারিং এজেন্ট আছে, সানসেট ইয়েলো FCF, অ্যান্ড এটা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে সিরাপটা রাখতে হবে। এটা ব্যবহার করার আগে অবশ্যই ঝাঁকিয়ে খেতে হবে। যে কোনো ওষুধ সবসময় বাচ্চাদের থেকে দূরে সরিয়ে রাখবেন, বাচ্চারা যাতে ভুল করে না খেয়ে নেয়। এবং এই সিরাপটা হচ্ছে শিডিউল জি প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ এটা হচ্ছে বিপজ্জনক হতে পারে ডাক্তারের পরামর্শ ছাড়া যদি খায়। এবার আমরা জেনে নিই এক্সেল 90 সিরাপটা কী কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি যেসব শুকনো কাশির জন্য ব্যবহার করা হয়। এটা যে সমস্ত পেশেন্টের গলা খুশখুশি হচ্ছে, কাশি, হাঁচি কাশি, প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, গলা ব্যথা আছে, কফ জমে আছে এবং কাশি, ড্রাই কফ, গলা ছিঁড়ে যাওয়ার কফ, তাদের জন্য খুব ভালো মারাত্মক কাজ হয় সিরাপটা। এই সিরাপটার দাম আছে 110 টাকা 100 ml দাম। এটা একটা রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি ম্যানুফ্যাকচারিং করেছে, খুব ভালো ব্র্যান্ডেড কোম্পানি DWD ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা গুজরাট বদোদরার একটা কোম্পানি ইন্ডিয়ার। এই সিরাপটা ব্যবহারের ডোজ হচ্ছে, যদি বয়স হয় 18 বছর উপরে তাহলে 10 ml করে সারাদিনে 3 বার, যদি বয়স 10 বছর হয় তাহলে 7.5 ml করে দুবার বা 3 বার। এটা 5 বছরের নিচে ব্যবহার না করাই ভালো। এটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিলে ভালো হয়। এই সিরাপটা ব্যবহারের যে ডোজ আছে তার তুলনায় অধিক পরিমাণে খেয়ে নিলে হালকা ড্রাউজিনেস অর্থাৎ ঝিমুনি ভাব, গা বমি ভাব, হেডেক এই ধরনের প্রবলেম আসতে পারে। এটা আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যাদের দীর্ঘদিন ধরে কাশি কমছে না, অ্যালার্জিক কাশি রিয়াকশান হয়ে রয়েছে, কোনো মতে কমছে না, তারা এটা আবার ব্যবহার করে দেখতে পারেন। খুব দারুণ এটাতে রেজাল্ট। এটা আপনারা পাশাপাশি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। খুব ভালো সিরাপ এটা এক্সেল 90, ভালো করে দেখে নিন। কেনার আগে অবশ্যই কোম্পানির নাম, ব্যাচ নম্বর, এক্সপায়ারি দেখে আপনারা কিনবেন এবং ডাক্তারের সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। খুব দারুণ এটাতে সিরাপটায় কাজ পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।